কৃপা অর্থ উপকার দয়া ভগবানের আশীর্বাদ। কলিকা অর্থ কলি বা ফুলের পুরি। কায়রা অর্থ শান্তিপূর্ণ বা অদ্বিতীয়। কিঞ্জল অর্থ নদীর তীর বা জ্ঞানের গঙ্গা। কমলা অর্থ নমনীয় বা সুন্দর। কয়না অর্থ কুকিল এক নদীর নাম। কাব্বা অর্থ কবিতা বা কবির রচনা। কেতকি অর্থ একটি ফুল। কৃত্তিকা একটি নক্ষত্র। কাঙ্ক্ষা অর্থ ইচ্ছা বা মনোকামনা। কলি অর্থ ফুলের কুড়ি। কারিশ্মা অর্থ কাশ্মীরে থাকে যে। কৃষ্ণা অর্থ রাত বা শান্তি। করিণা অর্থ শুদ্ধ বা নির্দোষ নিষ্পাপ। কবিতা অর্থ কবির রচনা। কাজল অর্থ চোখের কাজল বা কালো বর্ণ। করিশ্মা অর্থ জাদু বা চমৎকার। কাম্মা অর্থ সুন্দর বা পরিশ্রমী। কিয়ারা অর্থ স্পষ্ট বা উজ্জ্বল। কৌমুদী অর্থ চাঁদের আলো। কুসুমিতা অর্থ ফুটেছে এমন ফুল। কুশাগ্রী অর্থ বুদ্ধিমান। কুনিকা অর্থ ফুল। কুন্দা অর্থ একটি ফুল। কস্তরী সুগন্ধ বা হরিণের নাভির কাছে থাকা সুগন্ধি বস্তু। কপিলা একটি দৈবিক গাভী, পুরাণের দক্ষ প্রজাপতির একজন কন্যা। কুমুদিনী অর্থ সাদা পদ্মে পূর্ণ পুকুর। কুমকুম অর্থ সিঁদুর বা লাল রং। কৃষিকা অর্থ লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে কঠিন শ্রম করে যে। কৃপি অর্থ মহাভারতের কৃপাচার্যের বোন এবং দ্রোণাচার্যের স্ত্রী। কিশোরী অর্থ অল্প বয়স্কা। কাদম্বরী একটি উপন্যাস। কৌশিকী অর্থ দেবী দুর্গার একটি নাম বা রেশম দিয়ে ঢাকা। কৃষ্ণবেণী অর্থ নদী বা কালের চুলে বেণী। কীর্তিকা অর্থ প্রসিদ্ধ কাজ করে যে, প্রতিষ্ঠা করে যে। কাঞ্চন অর্থ সোনা ধন বা উজ্জ্বল। কাকন অর্থ হাতে পরার গহনা। কমলিনী অর্থ পদ্মে অধিষ্ঠান করে যে বা দেবী সরস্বতী। কান্তা অর্থ সুন্দর বা কান্ত রূপচার। কান্নয়ী অর্থ বাসী বা রাধার নাম। কথা অর্থ কথা বলা বা বার্তা। কেনিষা অর্থ সুন্দর জীবন। কেরা অর্থ শান্তিপূর্ণ। কীর্তনা অর্থ ভজন বা পূজার গান। কাহিনী অর্থ গল্প বা উৎসাহী। কায়া অর্থ শরীর বা বড় বোন। কামদা অর্থ উদার বা ত্যাগী। কৌশিক্ষা অর্থ ভালোবাসা ও স্নেহের ভাবনা। কাত্যায়নী অর্থ দেবী পার্বতীর রূপ। কাশবি অর্থ উজ্জ্বল। কঙ্গনা অর্থ হাতে পরা হয় এমন অলঙ্কার। কামেশ্বরী অর্থ ইচ্ছা পূরণ করে যে দেবী। কমলা অর্থ দেবী লক্ষ্মী। কমলাক্ষী অর্থ পদ্মের মতো সুন্দর চোখ যার। কামাক্ষা অর্থ দেবী দুর্গা। কালন্দী অর্থ একটি নদী। কলাপি অর্থ ময়ূরী। কদম্বিনী অর্থ মেঘের মালা। পূজা অর্থ দেবী দুর্গা। কল্পা অর্থ চিন্তা বা কল্পনা থাকে যে। কল্পনা অর্থ চিন্তা বা কল্পনা করা। কাশী অর্থ একটি পবিত্র শহর। কুহেলি অর্থ কুয়াশা। কনক অর্থ সোনা দিয়ে তৈরি। কুহু অর্থ কুহেলির মিষ্টি ডাক। কামিনী অর্থ সুন্দর মহিলা। কাব্যাঞ্জলি অর্থ কবিতার অঞ্জলি। কণিকা অর্থ ছোট কোনা। কুকিলা অর্থ কুকিল বা যার গলার স্বর মিষ্টি। কল্পকা অর্থ কল্পনা করা। কমল যা অর্থ পদ্ম থেকে তৈরি হওয়া। কনকপ্রিয়া অর্থ ভগবানের প্রতি প্রেম আছে যার। কাক্ষী অর্থ সুগন্ধ বা অরণ্যে থাকে যে। কলিনী অর্থ ফুল। কাঞ্চি অর্থ একটি কোমলন্ধ আয়নার মতো স্বচ্ছ। কদম্বী অর্থ মেঘ বা কমলা রঙের ফুল। কঙ্কনা অর্থ তার সঙ্গীতে শক্তি রয়েছে। কোয়েল অর্থ কুকিল। কৃতি অর্থ সৃষ্টি বা সুন্দর শিল্পকলা। কুমুদ অর্থ পদ্মফুল। কাবেরী অর্থ একটি নদী। করবী অর্থ একটি ফুল। কেশরী অর্থ কেশরের মতো রঙজা। করুণা অর্থ দয়া বা মায়া। কাজরী অর্থ এক ধরনের গান বা দেবী পার্বতী। কাকলি অর্থ ভোরবেলায় পাখির ডাক। কালিকা অর্থ দেবী কালী। কৌশালী অর্থ দক্ষ বা নিপুণা। কৈনাত অর্থ বিশ্ব বা পৃথিবী। কলিলা অর্থ প্রিয়। কুসুম অর্থ ফুল। কুঞ্জা অর্থ লুকিয়ে থাকা ধন বা গুপ্তধন। কিরণ অর্থ আলো।
কিরণ দীপা অর্থ আলোয়পূর্ণ প্রদীপ, কামেলি অর্থ মৌমাছি, কাশিরা অর্থ আনন্দ দেয় যে, কাশপি অর্থ উন্মোচন করা, কাশভি অর্থ জলজল করা বা সুন্দর, কৌশের অর্থ স্বর্গের নদী, কাজু অর্থ মিষ্টি দেখতে নেই, কিজা অর্থ ছোট্ট বিড়াল, কাফিয়া অর্থ কবিতা, কহসা অর্থ ঐতিহাসিক মানুষ, কাইনা অর্থ নেত্রী বা ভগবানের সৃষ্টি, কাইমা অর্থ অমর, কাইজি অর্থ সুন্দর, কালমা অর্থ মৃত্যুর দেবী, কোহিনুর অর্থ সুন্দর বা বিখ্যাত হীরা, কারিন অর্থ বিশুদ্ধ বা পবিত্র নারী বা কুমারী, কেদমা অর্থ পূর্ব দিক, কাজমা অর্থ উদার বা মহৎ, কমলনীত অর্থ স্বাধীনতা বা সাহস, কাঞ্চনজত অর্থ সোনালী আলো, কৈরলীল অর্থ খুশি বা আনন্দের গান, কেলি অর্থ জীবন্ত বা উৎসাহে ভরা, কৈরেন অর্থ শুদ্ধ বা পবিত্র, ক্রিস্টিন অর্থ যিশুর অনুযায়ী, কৈলীল অর্থ চাঁদ বা সুন্দর, কৈমিলি অর্থ স্বতন্ত্র, কেতি অর্থ নির্দোষ বা বিশুদ্ধ, কৈলিশা অর্থ ভাগ্যবান নারী, কৈথরিনা শুদ্ধ, ক্যাশি অর্থ সতর্কতা বা জাগ্রত, কম্ম অর্থ মহাজাগতিক, কাদিতা অর্থ জলের দেবী।